ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো ওভারহল, যার অর্থ মেরামত, পুনর্নির্মাণ। ফার্স্ট এক্সাম্পল, দ্য সিস্টেম নিডস এ কমপ্লিট ওভারহল, যার অর্থ সিস্টেমের সম্পূর্ণ পুনর্বিন্যাসের প্রয়োজন। সেকেন্ড এক্সাম্পল, দ্য কার আন্ডারওয়েন্ট এ মেজর ওভারহল, যার অর্থ গাড়িটি একটি প্রধান পুনর্বিন্যাসের মধ্য দিয়ে গেছে। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।